হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ফার্মাবাজ বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সিপজার কোম্পানির কাপটির সিরাপটি সম্বন্ধে। তো এই সিরাপটি মূলত কাশির জন্য ব্যবহৃত হয়। তো জেনে নেব এই সম্বন্ধে এই কী উপকার করে, তার সাথে সাথে জেনে নেব এর কোম্পানির নাম। তো বন্ধুরা, যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনি প্রথমবার এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। এই চ্যানেলে আরও ওষুধ সম্পর্কে অনেক রিভিউ করা আছে, তো চ্যানেলটিকে অবশ্যই একবার চেক আউট করে দেবেন। তো বন্ধুরা, চলুন এই সিরাপটি সম্বন্ধে জেনে নেওয়া যাক। এটি একটি সিপজার কোম্পানি দ্বারা নির্মিত কাশি সিরাপ, যা অনেক রকম আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি হয়েছে। তার সাথে সাথে ইউনানিও রয়েছে, যা ইউনানি খুব তাড়াতাড়ি আপনাকে রেজাল্ট দেয়। কাপটির সিরাপটি হলো ইউনানি ওষুধের সংমিশ্রণ, যা নিখুঁত কাশির সিরাপ। শুষ্ক, থুতু এবং হুপিং কাশিতে খুব তাড়াতাড়ি এটি উপকার দেয়। তার সাথে সাথে আপনার ইনফ্লুয়েঞ্জা বা ঠান্ডা লাগা, সর্দি জ্বর হওয়া এবং খুব কম জোরে ভালো উপকার করে। এছাড়াও কোষ্ঠকাঠিন্যতে এই সিরাপটি ভালো কাজ করে। মূলত এই সিরাপটি কাশির জন্য তৈরি হয়েছে। যাদের হুপিং কাশিতে অসুবিধা হয়, শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয়, তো এই সিরাপটি তাদের জন্য খুবই উপকারী। বন্ধুরা, জেনে নিব এর সাইড ইফেক্ট, মানে এই সিরাপটি নিলে আপনার কোনো ক্ষতি হবে কিনা। যদিও এটি আয়ুর্বেদিক ওষুধ, যে কোনো ওষুধ নেওয়ার আগে একটি ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া অনেক ভালো। তো বন্ধুরা, আয়ুর্বেদিক এমনিতেই কোনো সাইড ইফেক্ট হয় না। তবুও যদি আপনার কোনো ওষুধ নেওয়ার পরে কোনো অ্যালার্জিক রিয়াকশন বা সাইড ইফেক্ট দেখা দেয়, তো আপনি ততক্ষণাৎ ওই ওষুধটি নেওয়া বন্ধ করে দিবেন। তো জেনে নিব এই ওষুধটি নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে। তো বন্ধুরা, ডিসপ্লেতে আমাদের নাম্বার রয়েছে, তো এই নাম্বারে অবশ্যই আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি আপনি অনলাইনে কন্ট্যাক্ট করতে চান, তাহলে প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্মে আপনি এটি অর্ডার দিতে পারবেন, যা আপনার স্ক্রিনে দেখা যাচ্ছে। এইসব প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্মে আপনি এই ওষুধটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।